हेलो फ्रेंड्स गुड নুন অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন বাজে দুপুর 12টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল থেকে তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ সকালবেলা সেন্টারে গেছিলাম। তো রোজ রোজ একই কাজ তো আর শেয়ার করতে ভালো লাগে না, তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগবে না। তো সকালবেলা একটু ম্যাগি বানিয়েছিলাম আর চা মুড়ি খেয়েছিলাম। তো এখন বাজে দুপুর 12টা, এখন আমি যাবো রান্না করতে। তো আমার এদিকে পুজো করা হয়ে গেছে, কিন্তু ঘর গুছানো হয়নি। তো রান্না করবো আগে, তারপর রান্না করতে করতে এদিকে ঘর পরিষ্কার করবো। তো চলো দেখতে নিয়ে পুজো করা হচ্ছে। আর এখন মাম্মামকে স্নানও করাবো। চলো গুড ইভিনিং, এখন বাজে 6টা 18। তো সারাদিনে আর কোনো কাজ তোমাদের শেয়ার করলাম না, যেহেতু আজকের ব্লগটা হবে মনে করো স্পেশালি পুজোর কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের দেখানোর জন্য। তো এখন সন্ধ্যে 6টা 19 বাজে, আর এখন আমি একটু চা বানিয়ে খাবো, আর চা খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমি কী কী পুজোর জন্য কী কী কেনাকাটা করলাম সেটাও তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে, আর এই দেখো বাড়ির সামনেই পুজোর আগে একটা দোকান দিয়েছে। তো ওই দোকানে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। তো চলো দেখাই তোমাদের। বেস্তা কি কি আছে, কি খাবি বল, কোনটা খাবি বলো? ওইখানে তো কিছুই নেই, পোকাগুলা। হ্যাঁ পাপড় খাবি? তো দোকানে গেলাম, মিমি কিছু নেয়নি, এই যে একটা পাপড় নিয়েছে। ভিডিও হচ্ছে। আমাদের তো পূজার কেনাকাটা হয়ে গেছে, তো সেটা তোমাদের দেখানো হয়নি। তো আজকে আমাদের পুজোর কেনাকাটাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মার সে কাপড় দিয়ে শুরু করব। তো মার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। তো এই শাড়িটার আঁচলটা দেখো এরকম ঝুলঝুল, আর মেঝে সম্পূর্ণ জমিটা আর কি শাড়ির এরকম। আর এই দিকটা হলো আঁচলটা। তো এটা হলো মার শাড়ি, আর এটা আমাদের বাড়ির থেকে আর কি নেওয়া হয়েছে। তো এটা হলো মার একটা শাড়ি, আর একটা হলো এই শাড়িটা, এই যে এরকম টাইপের ব্ল্যাক কালার। কাপড়টা ঠিক কি হ্যান্ডলুম না জামদানি আমি বলতে পারবো না। তো এরকম সম্পূর্ণ শাড়িটাই এরকম। আর এটা হলো আঁচলটা, এই যে উপরের যে কালারটা দেখছো এরকম ডিপ কালারটা, এটা হলো আঁচলটা লাল হলুদ করা, কালো শাড়ির উপর লাল হলুদ কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি। তো তারপরে হলো মার এরকম একটা শাড়ি। তো এই শাড়িটা ভাই দিয়েছে নিচেরটা বাড়ির থেকে, তো এটা ভাই দিয়েছে। আর এই একটা শাড়ি, এটাও ভাই পাঠিয়েছে। তো এই শাড়িটা অ্যাকচুয়ালি এটা ভোগ টোগ দেওয়ার জন্য বেশি সুন্দর লাগে আর কি, যে কোনো পুজোর সময় এরকম লাল পাড় শাড়ি পরলে সুন্দর দেখায়। তো এই শাড়িটাও ভাই দিয়েছে, মার জন্য ভাই পাঠিয়েছে আর কি। তো এই দেখো সম্পূর্ণ শাড়িটা এরকম, আর এটা আঁচলটা, আর এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি। ব্লাউজটা বানানো হয়ে গেছে, তো ওটাও দেখাই। এটা হলো এটার ব্লাউজ। তো মার এই 3টে শাড়ি। তারপরে দেখাচ্ছি এই যে সায়াগুলো তো সাথে আছে, সায়া ব্লাউজ তো থাকবেই। তো আমারগুলো শুদ্ধ রেখে দিলাম। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মামামের। তো মামামের এই একটা ড্রেস রেড কালার, এইটার লং একদম গলার থেকে, এই জায়গাটা গলার থেকে, এই ড্রেসটা পরলে মালা টালা পরতে লাগবে না। তো এটার সাথে আছে একটা হেয়ার বেল এরকম। তো এটা ওর কাকাই দিয়েছে পুজোতে। মামামের এই একটা ড্রেস হয়েছে, আর একটা হয়েছে এই যে এরকম হোয়াইট কালার, আর এটা জিন্স কাপড় হলো, কিন্তু কাপড়টা সফট। তো দেখো খুব সুন্দর একটা ড্রেস। তো তারপরে মামামের আরও একটা ড্রেস, এই যে এটা। তো এটা হলো একটা ফুল জিন্স, একটু কাছের থেকে দেখাইলেও দেখাইতে পারো। এটা একটা ফুল জিন্স, আর তার সাথে এরকম একটা হোয়াইট টপ। তো এই হলো মাম্মাম আর ওর ঠাম্মির ড্রেস। তারপরে হলো অনুপের। তো অনুপের এই একটা শার্ট, এই শার্টটা ওর খুবই বড় হয়, তো পরতে পারবে না যদিও এবছর। তো এই একটা শার্ট, এটা ওর কাকাই পাঠিয়েছে, তো ভাঁজ করবো না আর। তো এটা একটা শার্ট, আর এই একটা প্যান্টটাও কিন্তু অনেক বড়, ওর বড় হয় আর কি। তো যাই হোক, এই একটা সেট ওর অনুপে। আর একটা সেট হলো এই যে, আরেকটা সেটার হলো এই যে ব্ল্যাক কালার প্যান্ট। দেখো ব্ল্যাক কালার এরকম কাটা কাটা প্যান্ট, কাটা ছেঁড়া, আর সাথে এরকম একটা শার্ট, এরকম শার্ট।
তো মামামের এই আরেকটা ড্রেস ওর ঠাম্মি এনেছিল, এটা মানে মানে পুজোর শপিং করে 2-1 দিন আগে এনেছিল আর কি। তো যাই হোক, মামামের এই আরেকটা ড্রেস, তো এটা মানে শর্ট প্যান্ট আর সাথে একটা এরকম টপ। তো এই হলো মামামের ড্রেস। তো জুতোগুলো পরে দেখাচ্ছি। তারপরে এটা একটা সায়া আর একটা আমার এমনি ব্ল্যাক কালার একটা লেগিংস আর কি। তো তারপর দেখাচ্ছি এই যে একটা ব্ল্যাক প্যান্ট, এটা আমার হাজবেন্ডের। এই যে ব্ল্যাক প্যান্ট, সিম্পল, মানে এটা দেখানোর মতো কিছু নেই, জিন্সের আর কি ব্ল্যাক প্যান্ট আর সাথে একটা ইয়েলো কালার টি শার্ট। তো তারপরে আমার শাড়িগুলোর মধ্যে দেখাচ্ছি। ফার্স্ট এই শাড়িটা দেখাবো, এটা হলো অনলাইন থেকে নেওয়া আর কি, আমার হাজব্যান্ড গিফট করেছিল আগে, লাইট কালার আর কি। তো এটাও পুজোতে পরবো, যেহেতু এখনো পরা হয়নি, এটা ব্লাউজ পিসটা বানাতে দিয়েছি আর কি। তো এটা একটা শাড়ি আমার। আর একটা শাড়ি হলো এটা, এটা ভাই পাঠিয়েছে। তো যাই হোক, এই শাড়িটা, এটা সিল্ক টাইপের তো ঠিকই, কিন্তু কি সিল্ক ওটা বলতে পারবো না, সিল্কের মধ্যে অনেক ভাগ থাকে। তো যাই হোক, এই একটা শাড়ি মানাচ্ছে। এটারও ব্লাউজ পিস বানানো হয়নি, পুজোর আগে বানানো হবে কি না জানি না। তো তারপরে যে শাড়িটা দেখাবো এটা, তো এটা এই শাড়িটা দেখো, এটা মানে এখনো আমি খুলে দেখিনি, আমিও খুলে দেখিনি শাড়িটা, এমনি উপর থেকে ক্যাটলগটাই দেখছি আর কাপড়টা এইভাবেই দেখা হয়েছে। তো তোমাদের সামনে ইসে করে আমি করি। শাড়িটা খুবই সফট টাইপের, শিফন শাড়ি আর কি, শিফন কাপড়। তো তোমাদের সামনে খুলে দেখবো, মনে হচ্ছে শাড়িটা অনেক বড়, কিন্তু না, ভিতরে এটা পন্স টাইপের কিছু রাখা আছে, যার জন্য আর কি শাড়িটা অনেক বড় দেখাচ্ছে। তোমাদের সামনেই খুলছি, যেহেতু আমি আগে খুলেও দেখিনি। হ্যাঁ, তো এই হলো শাড়িটা, এটা হয়তো ব্লাউজ পিস হবে, বেশি খুলছি না। তো এটা শাড়ি সম্পূর্ণটাই এরকম, আর এটা আঁচলটাই যে দেখাচ্ছি, এটা হলো আঁচলটা। তো এই হলো আমার শাড়ি, পরে ভাগ করতে হবে এটা। এই হলো আমার শাড়ি। আর তারপরে আর কারণ, হ্যাঁ, তারপরে হলো জুতো কালেকশনের মধ্যে এটা হলো অনুপের জুতো, এই যে এরকম মানে কেটো জুতোগুলো, বেল্টওয়ালা জুতো আর কি। তো এটা হলো অনুপের। আর এই জুতোটা হলো মামামের, দেখো খুব সুন্দর ছোট ছোট বেল্টওয়ালা জুতা। আর তারপরে এই জুতোগুলো হলো আমার শাশুড়ি মা, মানে মায়ের। আর তারপরে এই জুতোগুলো হলো আমার। তো যা যা কেনাকাটা হয়েছে টুকিটাকি সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও।